হ্যালো মাইক্রোফোন টেস্টিং 1 2 3 4 5 6 7 8 9 0 হ্যালো। ওরে আল্লাহ, বিশাল লম্বা কেবল। আমরা এখন মাইক্রোফোন টেস্ট করতেছি। এই সাউন্ডে প্রবলেম হলে আপনারা কিছু মনে করেন না। আশেপাশ থেকে যদি কেউ খারাপ স্ল্যাংও বলে আপনারা সেটা আসলে ইগনোর করে যান, আর দরকার নাই। This ain't what you want, bitch, I'm a fucking phenomenon. Guys, assalamu alaikum. Hope everyone is doing fine. So আজকে বেসিক্যালি যে ব্যাপারটা হচ্ছে, সেদিন আগের ভিডিওতে বলেছিলাম যে মাইক্রোফোন কেনার একটা আলাদা ভিডিও বানাবো। সেদিন আসলে সময় হয়নি, ক্যামেরা ঠিক করতে করতে হচ্ছে প্রায় 10টা বেজে গেছিলো, তো যার কারণে আর ওই মাইক্রোফোন কেনার সময়টা পাইনি। সো আজকে যাচ্ছি। সো চলুন যাওয়া যাক, দেখি কোন মাইক্রোফোনটা কেনা যায় এবং কেমন হয়। Stop us, fly at 'em like choppers, better cook those wrists, cold blood in my fists, we fire starters, one out of a million will reach those heights, always had a feeling that I won't deny, that work, never could toss, look in my eyes, I'm on the rise. আমরা চলে আসছি মাল্টিপ্ল্যানে। তো এখানে হচ্ছে মাইক্রোফোন দেখবো, আপনাদেরকেও দেখাবো। চলুন দেখা যাক তাহলে কি কোনটা ভালো হয়। আর সাথে আছে আমার রাহাত ভাই, রাহাত আনবর্ন চ্যানেল। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, আমারটা করলে করেন, না করলে নাই, কোনো সমস্যা নাই। আমারটাও করে দিন, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আসি আপনার কাছে, আপনি আমার ব্যবস্থা করে দিবেন। একদিন কেএফসি যাবো, নাম বেচে খেয়ে। এই যে আমরা যে পোর্টটা লাগাইছি, এই পোর্টের ব্যবস্থাটা, এই ঠিকানাটা এই ভাই বলে দিছে। ভাই বলতেছে এখন কিছু খাওয়ানোর জন্য। আমিও চাই কিছু খাওয়া হোক, আমরা কেএফসিতে যাব, ছোট্টখাট্ট একটা পার্টি হবে। তো দেখা যাক কি হয়। এখন আমরা কিছু মাইক্রোফোন দেখবো, যেই মাইক্রোফোনটা সেট হয় ওই মাইক্রোফোনটাই নিব। তো আমরা হচ্ছে এই মাইক্রোফোনটা নিব, এখন হচ্ছে আনবক্স করব। এই মাইক্রোফোনটার ব্র্যান্ড হচ্ছে জয় রুম, আর যে কেবলটা হচ্ছে 3 মিটার লম্বা। তো আনবক্স করে ফেলছে অবশ্যই একবার, এই যে ছিঁড়ে গেছে দিক দিয়ে। এই হচ্ছে আসলে এই যে মাইক্রোফোনটা, কেবলটা অনেক ভালো, সফট, নষ্ট হওয়ার সম্ভাবনা কম, বিশাল লম্বা আসলে কেবল। আর এটা ব্যবহার করতে হবে হচ্ছে, এখানে যে পোর্টটা করা হয়েছে আপনাদেরকে আগেই বলেছিলাম, এটা লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এই যে সাউন্ডটা অবশ্য আমরা চেক করে ফেলছি একটু আগেই, এ হচ্ছে অবস্থা। তবে অনেক ভালো হয়েছে, এতদিন আসলে সাউন্ডে প্রবলেম ছিল। তো EKEN H9R আপনারা যারা ব্যবহার করেন তারা আসলে এখানে নেটিভ টেকনোলজিতে এসে ভাইদের সাথে কথা বললে তারা আপনাদেরকে ব্যবস্থাটা করে দিবে। অনেক সুন্দর হয়েছে ফিটিংটা। এ হচ্ছে অবস্থা। আর ওই ভিডিওটা আপনারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসবেন। সাউন্ডটা ভালো আসছে অনেক, আমি আসলে চেক করছি কথা বলে। বাইরে থেকে কোনো নয়েজ আসলে আসে না, খুবই ক্লিন সাউন্ড চলে আসছে। আর মাইক্রোফোনটার প্রাইস কীরকম? 750। মাইক্রোফোনটার প্রাইস হচ্ছে 750, 3 মিটার লম্বা কেবল দিয়ে, যেটা জয় রুম ব্র্যান্ড। নট ব্যাড আসলে, কম দামে ভালো জিনিস বলতে যেটাকে বোঝায়, আমার মনে হচ্ছে এটা সেটার জন্য পারফেক্ট। হ্যালো মাইক্রোফোন টেস্টিং, হ্যালো মাইক্রোফোন টেস্টিং 1 2 3 4 5 6 7 8 9 0 হ্যালো। ওরে আল্লাহ, বিশাল লম্বা কেবল। আমরা এখন মাইক্রোফোন টেস্ট করতেছি। এই সাউন্ডে প্রবলেম হলে আপনারা কিছু মনে করেন না। আশেপাশ থেকে যদি কেউ খারাপ স্ল্যাংও বলে আপনারা সেটা আসলে ইগনোর করে যান, আর দরকার নাই। এখন আমরা নেটিভ টেকনোলজির পুরো ইন্টেরিয়র ডিজাইন ভিডিও করতেছি। আমিও ভিডিওতে চলে আসছি এই মুহূর্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা আসলে ভাই হ্যাঁ জানাইছে, দেখলাম জয় ভাই সামনে বসে আছে এই মুহূর্তে ক্যামেরার। ঠিক আছে ভাই, তাহলে আল্লাহ হাফেজ, গেলাম। এই ভাই আল্লাহ হাফেজ। এই মাঝে মধ্যে দেখবেন আমার ভিডিও, হ্যাঁ, আর লাইক কমেন্ট অবশ্যই। সো গাইজ, নেটিভ টেকনোলজি থেকে বিদায় নিচ্ছি। এ হচ্ছে মামুন ভাই, খুবই ভালো লোক,
যদিও টাকা একটু বেশি রাখে, আপনাদের কাছে কম রাখবে, ব্যাপার না, আপনারা আসবেন। এ হচ্ছে জয় ভাই। তা যা ভাইদের সাথে যাতে দেখা না হয়, দোয়া করবেন যাতে আর আশা না লাগে। আর এটা হচ্ছে নেটিভ টেকনোলজি লেভেল 3 ইসিএস কম্পিউটার সিটি মাল্টিপ্ল্যান সেন্টার, যেটা আপনারা আসবেন, ভাইরা খুব হেল্পফুল। সো গাইস, এতক্ষণ যে সাউন্ডটা শুনলেন সেটা ছিল হচ্ছে, দেখতেই পাচ্ছিলেন যে দোকানের সামনে। সো এখন বাইক চালানোর সময় সাউন্ড কেমন আসতেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি বা বুঝাচ্ছি। তো এখন তো হচ্ছে 40-তে চালাচ্ছি, 40-তে কেমন সাউন্ড আসতেছে এটা শুনতেছেন। একটু পরে আরেকটু স্পিড বাড়াবো। তো গাইজ এখন হচ্ছে 70 to 80-তে আছি। তো 70-80-তে সাউন্ডটা কেমন আসতেছে সেটাই এখন বোঝা যাচ্ছে, এখানে বুঝবেন আপনারা। ওরে বাবা, এত সিএনজি! আজকে মনে হয় সিএনজি সংখ্যাটা একটু বেশি দেখা যাচ্ছে ঢাকা শহরে। আমার পার্সোনালি সবচেয়ে বেশি বিরক্ত লাগে হচ্ছে এই 3 চাকাওয়ালাগুলো। 3 চাকার গাড়িগুলো খুবই বিরক্তিকর এবং হচ্ছে অ্যাক্সিডেন্ট করার মূল কারণ হয়ে দাঁড়ায় বাইকারদের জন্য। এদেরকে আমার খুবই বিরক্ত লাগে, কিছু করার নেই আসলে। Now it's time to check the sound on 100. So let's go. জন্য হলো না। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। আর এখন থেকে এই ভিডিওটি আপনারা পাবেন হচ্ছে সানডেতে, এবং এখন থেকে একটা ভিডিও শিডিউল মেনটেন করার চেষ্টা করব। এভরি মানডে এবং এভরি থার্সডেতে আমার ভিডিও আপলোড হবে। সো আশা করি সবাই সাথে থাকবেন, আমার সাপোর্ট করবেন আমাকে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। Ain't got no feelings, we just floating. Yeah, I'm that grain of sand that made it out the ocean. A couple milli now, I'm causing a commotion.